বিল্লু এই দেখো আমি তো মাটি খাইতেছি। কি আরে এখন কে কল দিল? দেখি তো সুইটি সত্যি কি মাটি খাইতেছে? ও তাহলে এই ব্যাপার। ওর এই বিস্কুট খেয়ে আমাকে বোকা বানানো হচ্ছে। দাঁড়া সুইটি, আজকে তোর মাটি খাওয়ার শখ বের করতেছি। এই তো মাটি নিয়ে এসছি, এখন মজা হবে। বিল্লু এটা আমার কাছে কোনো ব্যাপারই নয়। এরপর যা হলো তা দেখার আগে তুমি 2 লক্ষ টাকা বেশি ভালোবাসো নাকি মাকে বেশি ভালোবাসো? আমার মতো যারা টাকার থেকে মাকে বেশি ভালোবাসো তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লিখতে পারলে কমেন্ট আই লাভ মা লিখে দাও। আর কি আমি তো সত্যি মাটি খেয়ে ফেলেছি, এবার কি হবে?